যাদের বাজেট কম এবং কম দামে ভালো একটি 5G ফোন কেনার চিন্তা ভাবনা করছেন, ইনফিনিক্স এবার তাদের জন্য খুবই কম দামে লঞ্চ করে দিল ইনফিনিক্স হট 30 5G ফোনটি। আর এই ফোনটি কম দামি ফোন হলেও এখানে দেওয়া হয়েছে ভালো একটি 5G প্রসেসর, সাথে পাবেন 120 হার্টজ রিফ্রেশ রেটের ডিসপ্লে এবং বিগ ব্যাটারি। আজকের ভিডিওতে এই ফোনটি নিয়ে ফুল ডিটেলস আলোচনা করব। এই ফোনটি কবে বাংলাদেশে অফিসিয়াল লঞ্চ হবে এবং লঞ্চ হলে এই ফোনটির দাম কেমন হবে, এই সকল বিষয়ে ফুল ডিটেলস আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। প্রথমে কথা বলবো এই ফোনটির বক্স কন্টেন্ট নিয়ে। এই ফোনটির বক্সটি খুললেই পেয়ে যাবেন কাঙ্ক্ষিত ফোনটি, তারপরে পাবেন ট্রান্সপারেন্ট একটি ব্যাক কভার, তারপরে পাবেন ইউজার গাইড এবং ফোনটির 18 ওয়াটের ফাস্ট চার্জার আর USB Type-C কেবল। এই থাকছে ফোনের বক্সের ভিতরে। এবারে কথা বলবো এই ফোনটির লুক ও ডিজাইন নিয়ে। এই ফোনটির ব্যাক প্যানেলটি প্লাস্টিকের এবং এই ফোনটির ব্যাক প্যানেলে পাবেন ডুয়াল ক্যামেরা স্ট্যাপ, আর এই ফোনটির বডি ফ্রেমটিও প্লাস্টিকের। এই ফোনটির ফ্রন্টে পাবেন মিডল পাঞ্চল কাটিং সেলফি ক্যামেরা, আর এর নিচের দিকে পাবেন USB Type-C এবং স্পিকার, সাথে পাবেন একটি 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক। ওভারঅল এই ফোনটি লোয়ার বাজেটের 5G ফোন হলো, এর লুক ও ডিজাইন আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। এবারে কথা বলবো এই ফোনটির ডিসপ্লে কোয়ালিটি নিয়ে। এই ফোনটির ডিসপ্লেটি সাইজ হলো 6.78 ইঞ্চি মাপের একটি ফুল HD প্লাস IPS LCD ডিসপ্লের সাথে থাকবে 120 হার্টজের রিফ্রেশ রেট, আর এই ডিসপ্লেটির পিক ব্রাইটনেস হলো 580 নিটস, যার ফলে ডিরেক্ট সানলাইটে এই ডিসপ্লেতে তেমন কোনো ব্রাইটনেসের ঘাটতি পাবেন না। ওভারঅল ডিসপ্লেটাও আমার কাছে কম বাজেটে 5G ফোন হিসেবে ভালো লেগেছে। এবারে কথা বলবো এই ফোনটির ক্যামেরা কোয়ালিটি নিয়ে। আগেই বলেছি এই ফোনটির ব্যাক সাইডে থাকছে ডুয়াল ক্যামেরা স্টাফ, যার প্রাইমারি লেন্সটি হলো 50 মেগাপিক্সেলের, সাথে থাকবে 0.8 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর। এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি ফুল HD প্লাস ভিডিও রেকর্ড করতে পারবেন। তবে আমার কাছে মনে হয়েছে এখানে যদি একটি আল্ট্রা ওয়াইড লেন্স থাকতো তাহলে এই ফোনটির ব্যাক ক্যামেরার কোয়ালিটি আরও বেটার হতো। এখানে সেলফির জন্য পাবেন 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ক্যামেরাটি দিয়েও আপনি ফুল HD প্লাস ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে মোটামুটি ভালোই সেলফি তুলতে পারবেন। এবারে কথা বলবো এই ফোনটির মূল হাইলাইটের সেকশন, অর্থাৎ এই ফোনটির প্রসেসর নিয়ে। এই ফোনটিতে প্রসেসরের জন্য থাকছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 6020 প্রসেসর। এই প্রসেসরটি 7 ন্যানোমিটার আর্কিটেক্টে বিল্ড এবং এই প্রসেসরটি দিয়ে কিন্তু আপনি ভালো মাল্টি রেসিং করতে পারবেন, সাথে এখানে PUBG ফ্রি ফায়ারের মতো গেমগুলো ভালোই স্মুথলি প্লে করতে পারবেন। আর এই ফোনটিতে আউট অফ দ্য বক্স পাবেন অ্যান্ড্রয়েড 13, এর ব্যাকএন্ডে পাবেন XOS 13। এখানে সিকিউরিটির জন্য থাকবে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আর ব্যাটারির জন্য থাকবে 6000 mAh এর একটি বিগ ব্যাটারি, সাথে থাকবে 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার। আর এই ফোনটি মার্কেটে আপনি দুইটি কালার ভেরিয়েন্টে পাবেন। আর এই ফোনটির ভালো ব্যাপার হলো এই ফোনটিতে থাকছে এক্সট্রা ডেডিকেটেড মাইক্রো SD কার্ড স্লট, যার ফলে আপনি চাইলেই আপনার ইচ্ছামতো স্টোরেজ বাড়াতে পারবেন। এবং এই ফোনটি মার্কেটে আপনি দুইটি র্যাম ভেরিয়েন্টে পাবেন। এর বেস ভেরিয়েন্টে হবে 4128GB, টপ ভেরিয়েন্টে হলো 8128GB। আর এই ফোনটিতে দেওয়া হয়েছে LPDDR4X র্যাম, আর এর রোম হলো UFS 2.2 স্টোরেজ, যার ফলে এই ফোনটি লোয়ার বাজেটের ফোন হলো এর র্যাম এবং রোম স্পিড কিন্তু ভালোই ফাস্ট হতে যাচ্ছে। এবারে জানিয়ে দিব এই ফোনটি কবে বাংলাদেশের মার্কেটে অফিসিয়াল লঞ্চ হতে পারে এবং এই ফোনটির দাম কত হতে পারে। এই ফোনটি অলরেডি ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ হয়ে গেছে এবং এই ফোনটির 4128GB ভেরিয়েন্টটির দাম রাখা হয়েছে 12,499 রুপি এবং 8128GB ভেরিয়েন্টটির দাম রাখা হয়েছে 13,499 রুপি। আর এই ফোনটি বাংলাদেশে নেক্সট মান্থে অফিসিয়াল লঞ্চ হতে পারে। আর এই ফোনটির বেস ভেরিয়েন্টের দাম বাংলাদেশেও হতে পারে 15 থেকে 16,000 টাকার মধ্যে এবং আপার ভেরিয়েন্টের দাম হতে পারে 18,000 টাকার আশেপাশে। আমার মনে হয় যারা লোয়ার বাজেটে একটি 5G ফোন কিনতে চান তাদের জন্য এই ফোনটি একটি বেস্ট ডিল হতে পারে। আপনারা যদি 5G একটি ফোন কিনতে চান কম বাজেটের মধ্যে, তারা কিছুদিন ওয়েট করে এই ফোনটি কিনতে পারেন। এই ছিল ইনফিনিক্স হট 30 5G এই ফোনটির ছোটোখাটো একটি রিভিউ। আই হোপ ভিডিওটি আপনার ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালোই লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।